Bismillahirrahmanirrahim. Assalamu alaikum. Bishoy code 6771. Bishoy RSA system analysis. Shoptom porbo refrigeration and air conditioning technology. Prothom oddhay ami Abu Muhammad Atikullah, Instructor Technical Refrigeration and Air Conditioning REC Dhaka Polytechnic Institute Tezgaon Shilpo Elaka Dhaka Barasat TPC Theory Practical Credit 1 credit equal to 50 mark 3 credit equal to 150. Man bonton tattik kwabibhag uti shankhipto prashna utitir man ek kore mot 10 ti prashna uttor dite hobe 10 mark kwabibhag shankhipto prashna jar man 2 kore 10 ti uttor dite hobe 20 mark গ বিভাগ রচনামূলক প্রশ্ন যার মান 6 করে 5টি প্রশ্ন তো দিতে হবে যার মান 30 মোট অধ্যায় আছে 10টি আন্ডারস্ট্যান্ড দ্য রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং সিস্টেম অ্যানালাইসিস আন্ডারস্ট্যান্ড দ্য অ্যানালাইসিস অফ ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সিস্টেম Understand the analysis of psychometric process. Understand the calculation of psychometric process. Understand the analysis of absorption refrigeration system. Understand the analysis of air conditioning system. Understand the matching of components in vapor compression system. Understand the analysis of environment friendly refrigerant. Understand the analysis of thermoelectric refrigeration. Understand good practice in refrigeration and air conditioning works. Practical byaboharik. Draw and solve problems on pH diagram using R134a refrigerant at different conditions. Draw and solve problem on pH pressure heat diagram or pressure enthalpy diagram using R600a refrigerant at different conditions. Draw and solve problems on pH diagram using R22 refrigerant at different conditions. Draw and solve problem on pH diagram using R410A refrigerant at different conditions. Draw and solve problems on pH diagram using R32 refrigerant at different conditions. Draw and solve problems on pH diagram using R290 refrigerant at different conditions. Draw and solve problems on psychometric process of different air conditioning systems. Draw and solve problems on psychometric process of summer air conditioning systems. Draw and solve problem on psychometric process of comfort air conditioning systems. Calculate the refrigerating capacity of compressor, condenser, evaporator when assembled together. Calculate the refrigerating capacity of a plant that has assembled.
রেফারেন্স বুকস, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বাই পি এল বেলানি, প্রিন্সিপাল অফ রেফ্রিজারেশন রয় জে ডসেট, এ টেক্সট বুক অফ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং আর এস কুর্মি অ্যান্ড জে কে গুপ্তা, এ কোর্স ইন রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং এস সি অরোরা দুমকন্দর, মরান রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ফর ইঞ্জিনিয়ার্স প্রফেসর দেশাই। অবজেক্টিভস এইমস, প্রোভাইড দ্য স্টুডেন্ট উইথ অ্যান অপরচুনিটি টু অ্যাকোয়ার নলেজ, স্কিল অ্যান্ড অ্যাটিচিউড ইন দ্য এরিয়া অফ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং সিস্টেম অ্যানালাইসিস উইথ স্পেশাল এম্পাসিস অন ফান্ডামেন্টালস অফ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং সিস্টেম অ্যানালাইসিস, অ্যানালাইসিস অফ রেফ্রিজারেশন সাইকেল পিএইচ ডায়াগ্রাম, অ্যানালাইসিস অফ সাইকোমেটিক প্রসেস, অ্যানালাইসিস অফ অ্যাবজর্পশন রেফ্রিজারেশন সিস্টেম পিএইচ চার্ট অ্যানালাইসিস। শর্ট ডেসক্রিপশন, ফান্ডামেন্টালস অফ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং সিস্টেম অ্যানালাইসিস, অ্যানালাইসিস অফ ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সিস্টেম, অ্যানালাইসিস অফ সাইকোমেটিক প্রসেস, ক্যালকুলেশন অফ সাইকোমেটিক প্রসেস, অ্যানালাইসিস অফ অ্যাবজর্পশন রেফ্রিজারেশন সিস্টেম, অ্যানালাইসিস অফ এয়ার কন্ডিশনিং সিস্টেম, ম্যাচিং অফ কম্পোনেন্টস ইন ভেপার কম্প্রেশন সিস্টেম, অ্যানালাইসিস অফ সোলার কুলিং, এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি রেফ্রিজারেন্ট, থার্মোইলেকট্রিক রেফ্রিজারেশন, গুড প্র্যাকটিস ইন আর এ সি এক্সেট্রা। জেনারেল অবজেক্টিভস, ওয়ান, Understand the refrigeration and air conditioning system analysis. Specific objectives 1.1. Define refrigeration and air conditioning system analysis. 1.2. Explain refrigeration and air conditioning system analysis. 1.3. Explain PV or pressure volume diagram from a normal substance. 1.4. Explain the reversible and irreversible expansion of a liquid. Illustrate the method of calculation of enthalpy with the help of pH diagram. Explain reverse Carnot cycle and effect of operating temperature with TS diagram. Explain reverse Carnot cycle with TS diagram using gas as a refrigerant. Explain the limitation of reverse Carnot cycle. হিমায়ন ও শীতাতপ নিয়ন্ত্রণ সিস্টেম বিশ্লেষণের সংজ্ঞা। রেফ্রিজারেশন অ্যান্ড এয়ারকন্ডিশনিং সিস্টেমের মধ্যে পিএইচ বা প্রেশার এনথালপি ডায়াগ্রাম, সাইকোমেটিক প্রসেস সাইকোমেটিক চার্ট, ভ্যাপার কম্প্রেশন ভ্যাপার অ্যাবজর্পশন রেফ্রিজারেশন সিস্টেম, এয়ারকন্ডিশন সিস্টেম, সোলার হিটিং ও সোলার কুলিং সিস্টেম, থার্মো ইলেকট্রিক রেফ্রিজারেশন সিস্টেম, পরিবেশ বান্ধব হিমায়ক নির্ধারণ সিস্টেম ইত্যাদি সম্পর্কে যে বিশদভাবে আলোচনা ও পর্যালোচনা করে বিশ্লেষণ করা হয় তাকে আর এ সি সিস্টেম অ্যানালাইসিস বলা হয়। হিমায়ন ও শীতাতপ নিয়ন্ত্রণ সিস্টেম বিশ্লেষণের ব্যাখ্যা। আর এ সি সিস্টেমের মধ্যে বিশ্লেষণ করলে দেখা যায় যে
হিমায়ন ও শীতাতপ নিয়ন্ত্রণ পদ্ধতিতে বিভিন্ন ফান্ডামেন্টাল বিষয়ে বিশদভাবে বিশ্লেষণ করা হয়। এছাড়াও রেফ্রিজারেশন সাইকেলের বিভিন্ন হিমায়কের আলাদা আলাদাভাবে পিএইচ বা প্রেশার এনথালপি ডায়াগ্রাম হতে প্রেশার এবং এনথালপি নির্ণয়ের মাধ্যমে হিমায়কের বিভিন্ন অবস্থার পরিমাণ নির্ণয় করা যায়। যেমন তাপমাত্রা বা টেম্পারেচার, এন্ট্রপি, ড্রাইনেস ফ্র্যাকশন, ক্রিটিক্যাল তাপমাত্রা ও পয়েন্ট, কম্প্রেসরের ক্ষমতা, কোএফিসিয়েন্ট অফ পারফরম্যান্স কোএফ ইত্যাদি। আবার বিভিন্ন সাইকোমেট্রিক প্রসেস এর মাধ্যমে বাতাসের বৈশিষ্ট্য সম্পর্কে বিশ্লেষণ করা হয়, যেমন ড্রাই বাল্ব তাপমাত্রা, ওয়েট বাল্ব তাপমাত্রা, ডিউ পয়েন্ট তাপমাত্রা এবং আপেক্ষিক আর্দ্রতা ইত্যাদি। ধন্যবাদ সকলকে, থ্যাংক ইউ ফর অল, ধন্যবাদ।